বিধিরে কতকাল যাওয়া হয়নি কোনো নদীর কাছে, শান্ত কোনো নদীর রূপালী মায়ামাখা জলের কাছে। কতকাল স্নান করা হয়নি ঝর্ণার স্নিগ্ধ শীতল জলে। কতকাল স্নিগ্ধ ভোরের স্বর্ণালী নরম রোদ মাখা হয়নি শরীরে। কতকাল প্রসন্ন চোখে তাকিয়ে থাকা হয়নি নীলিমার দিকে। কতকাল বৃষ্টির রূপালী জলে ভেজা হয়নি ভীষণ করে। কতকাল কতকাল আহ কতকাল। এভাবে কি বেঁচে থাকা যায়? তবু আমি বেঁচে আছি। হ্যাঁ, আমি বেঁচে আছি, তবুও ভীষণ ভীষণ ভাবে বেঁচে আছি আমি। আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। সামনে নদী সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। আমি কোন কুলেতে পারি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। শব্দ আর দূষণে আগা গোড়া মোড়া, আর আকাশকে ঢেকে রাখা বড় বড় ইমারতে আকীর্ণ এই ঘিঞ্জি গুমট বদ্ধ শহরের এক কোণে আজও আমি পড়ে আছি শুধু কবিতার প্রেমে। হ্যাঁ, শুধু কবিতার প্রেমে। ধর্মটারে বর্ম করে কেন পাঠাইলি? বুক পোড়ানো আগুন দিয়া মন কেন রে তুই দিলি? ধর্মটারে বর্ম করে কেন পাঠাইলি? বুক পোড়ানো আগুন দিয়া মন কেন রে তুই দিলি? কোনটা মিথ্যা কোনটা সত্য, কোনটা রে তোর আসল তত্ত্ব বলে দে না মূল। আমি কোন কুলেতে পারি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। শুধু কবিতার প্রেমে প্রাচীন কোনো জনবিরল নিবিড় অরণ্যের গহীনের ভয়াল নিস্তব্ধতার মতো এক নিঃসঙ্গতাকে সঙ্গী করে নিয়ে আজও বেঁচে আছি আমি এই শহরের এক খুপচিতে। কবিতার প্রতি আকাশ ছোঁয়া প্রেম আমাকে এক এক করে বিচ্ছিন্ন করেছে সব কিছু থেকে। নিজের ঘরে বেঘর হয়ে হারাইলাম রে ঘর। কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায় পর। নিজের ঘরে বেঘর হয়ে হারাইলাম রে ঘর। কাঠের দরজায় লোহার খিলি আপন করলো আমায় পর। জন্ম হইল জন্ম পাপ, বিনা দোষে পাইলাম না মাপ। কামড়ে যাবে কুল, আমি কোন কুলেতে পারি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। সব কিছু থেকে, ঘর থেকে, ঘরের মায়া থেকে,
নারীর হৃদয়জাত প্রেম থেকে, কলাবতীর নরম সবুজ ডগার মতো নারীর শরীরের প্রতি কামনা বাসনা থেকে, সন্তানের চিরাচরিত আকাঙ্ক্ষা থেকে, পরিজন থেকে, মানুষের কোলাহল থেকে, ইহ সংসার থেকে, সব কিছু থেকে শেষ পর্যন্ত কবিতার প্রতি বিস্তর প্রেম আমাকে পরিণত করেছে নিঃসঙ্গতা প্রিয় বেদনাচ্ছন্ন এক রহস্যময় মানুষে। অনেক অনেক মানুষের মাঝে থেকেও আমি নিঃসঙ্গ, একলা। নিঃসঙ্গতায় অবগাহন ছাড়া আমি কবিতা লিখতে পারি না। নিঃসঙ্গতাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ নিঃসঙ্গতার অতল স্পর্শ সাগরে ডুব দিয়েই আমি তার তল থেকে উঠিয়ে আনি কবিতার মায়াবী অনিন্দ আশ্চর্য সব পংক্তিমালা। কলমে আবু জাফর মোহাম্মদ ছালে, কণ্ঠে অমরেন্দ্র।